আলহামদুলিল্লাহ অনেকদিন পরে সুস্বাদু খাবার কাশ্মীরি চিকেন রান্না হয়েছে, আর হলো রুটি, যেটা পরোটা আমরা বলি, সেটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও অনেক টেস্ট। অনেক গরম, এখন আমরা এটা ট্রাই করব, দেখা যাক। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আসলেই স্যার? ইয়েস ইয়েস, অনেক টেস্ট। ফ্যান ছেড়ে দেই। নো নো নো। তো আপনারাও চাইলে এইভাবে বানাইতে পারেন। আসলে আমি বানানোর সময় ভিডিও করতে ভুলে গেছি, যেটা আমি সবসময় করি। খাওয়ার সময় মনে পড়ে যে কীভাবে ভিডিও তো করলাম না। যাই হোক, আপনারা ইউটিউব চ্যানেলে ঘেটে দেখবেন কাশ্মীরি চিকেন আছে, তো সার্চ দিয়ে পেয়ে যাবেন। আমিও সেভাবেই ট্রাই করেছি। যাক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে বলে বলতেছে। আমি এখন ট্রাই করি নাই, তো সবার কাছে মজা হইলেই আমার কষ্ট সার্থক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।